হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি চলে এসেছি আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল মনোজিৎ অ্যাভিয়ারিতে সকলকে স্বাগত জানিয়ে আজকের একটা খুবই দারুণ ভিডিও শুরু করতে চলেছি। তো ভিডিওর সাথে থাকো, সঙ্গে থাকো এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। আমি আজকে নিয়ে চলে এসেছি আমার ফার্মের কিছু ইয়েলো সাইড এবং পাইনঅ্যাপেল বাচ্চা রয়েছে, যেগুলো রেডি হয়ে গেছে সেল করার জন্য। তো আমি আজকে সেই ভিডিওটা সবাইকে দেখাতে চলেছি। বন্ধুরা দেখো কত সুন্দর হেলদি বাচ্চা রয়েছে এখানটায়। একটা পাইনঅ্যাপেল রয়েছে এবং 7টা ইয়েলো সাইড রয়েছে। তো বন্ধুরা দেখো, ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা কত সুন্দর হেলদি বাচ্চা রয়েছে দেখো, আমি দেখানোর চেষ্টা করব কত সুন্দর হেলদি বাচ্চা রয়েছে। যেখানে এগুলো আমার প্রথম বাচ্চা, আমি একদম ফার্স্ট লটেরই বাচ্চা পেয়েছি। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে আমি আবার নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসতে পারি। তো বন্ধুরা দেখো, যদি বাচ্চাগুলো কারোর পছন্দ হয়ে থাকে আমাকে আমার ফোন নাম্বার ডেসক্রিপশানে দেওয়া থাকবে, সবাই কল করো, যাতে আমি তাড়াতাড়ি এগুলোকে সেল করতে পারি। তো বন্ধুরা দেখো, বন্ধুরা কত সুন্দর হেলদি বাচ্চা রয়েছে এখানে, খুব সুন্দর বাচ্চা রয়েছে। যেখানে আমাদের সকালে ফুড দিয়েছিলাম, প্রায় ফলগুলো খেয়ে ফেলেছে এবং এখন অবধি কিছু ফ্রুট রয়েছে। তো বন্ধুরা দেখো, যদি ভিডিওটায় সবার ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বন্ধুরা ভিডিওটা আজকেকার মতন এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা সবাই ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা আজকেকার মতন ভিডিও এখানেই শেষ করলাম।